আমার বিভিন্ন রান্নাবান্না পিঠার ডিজাইন খুব ভালো লাগে। আমার নিজের ভালো লাগে দেখে আমি এই ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করি, আপনাদের দেখার সুযোগ করে দিই। যদি আমার ভিডিওগুলো কারো ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো দেখে সুন্দর একটা কমেন্ট করবেন, আর কমেন্ট না করতে চাইলেও কোনো সমস্যা নেই, একটা লাইক দিবেন। আর যদি কারো ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন, ইগনোর করবেন, কোনো অসুবিধা নেই, কিন্তু দয়া করে কি আজে বাজে কোনো কমেন্ট করবেন না। আশা করি সবাই বুঝতে পেরেছেন।